আপনি কি জানেন পৃথিবীতে প্রথম মৃত মানুষের কবর কিভাবে দেওয়া হয়েছিল? তো চলুন এটি জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হযরত আদম আলাইহিসসালামের দুই পুত্র ছিল হাবিল ও কাবিল। একদিন দুজনেই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করলো। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলেরটি গ্রহণ করা হলো না। এতেই কাবিলের মনে জন্ম নিল ভয়ঙ্কর হিংসা আর রাগ। একদিন সেই রাগের বশে সে নিজের ভাই হাবিলকে হত্যা করে ফেললো, কিন্তু তারপর কাবিল দিশেহারা হয়ে গেল। এই নিথর দেহটি এখন কি করবে? কারণ এটি ছিল পৃথিবীর প্রথম মৃত্যু। তখন আল্লাহ তাআলা পাঠালেন দুটি কাককে। এর